হাই, আমি রয় বলছি। আজকে যে প্রোডাক্টটা আছে মাউথ ফিডার সেট, এটা টোটাল বডিটা আছে আপনার, এটা প্লাস্টিকের আছে। এটা আপনার পিছনে সুতো লাগানো আছে। এটা যদি কারোর দরকার লাগলে প্লিজ আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। সিওডি ও প্রিপেড দুটোই অপশান অ্যাভেলেবেল আছে। এর মধ্যে একটা ক্রাইটেরিয়া আপনাকে দেখাচ্ছি। এটা 30 গ্রাম আছে, 40 গ্রাম আছে, 50 গ্রাম আছে, 60 গ্রাম আছে। এটা চারটে সেট এরকম আপনি পাবেন, যার মধ্যে আপনি মশলা ভিতরে আপনি র্যাপ করে এটা ছোড়ার জন্য খুব বেস্ট আছে। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইজ, আর এটা ব্যাক সাইড। ডেসক্রিপশনে কিছু লেখা আছে, আপনি পারলে ডেসক্রিপশন দেখে নিতে পারেন। আদারওয়াইজ আমার ইউটিউব থেকেও দেখে নিতে পারেন কী করে এটা ইউজ করতে হয়। ঠিক আছে, প্লিজ এটা আপনি যদি পারচেস করতে চান, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9836275041। সিওডি ও প্রিপেড দুটোই অপশান অ্যাভেলেবল আছে। ওকে।